নেক্সট আমি যে স্মার্ট ওয়াচটা দেখাবো, আমি প্রথমে বলছিলাম যে বাংলাদেশে সবচেয়ে বেশি সেল হয়, রিসেন্টলি সবচেয়ে বেশি সেল হয় লো বাজেটের স্মার্ট ওয়াচের মধ্যে, সেলের দিক থেকে টপে আছে। এক এক সময় এক একটা থাকে, আমরা কিন্তু এক এক লাইভে এক একটা স্মার্ট ওয়াচের কথা বলি যে এই মুহূর্তে এটা টপে আছে, ওই মুহূর্তে এটা টপে আছে। তো বর্তমানে কিন্তু টপে আছে এই P28 প্লাস। এটা আসার পরে না, আসার আগে থেকে মূলত অল্প কিছু স্মার্ট ওয়াচ আসে, তারপরে এটা রিভিউ হওয়ার পর সবাই এটার উপর ঝাঁপায় পড়ে, এবং এটা আমাদের কাছে অনেকদিন ছিল না, প্রায় 1 মাসের মতো ছিল না, এবং প্রতিদিন আমাদের হিউজ পরিমাণ অর্ডার, আমরা প্রি অর্ডার রাখি প্রচুর পরিমাণে, এবং আমরা আসার পরে প্রচুর পরিমাণে প্রি অর্ডার গুলো সার্ভ করি। সো এটার কিন্তু 4টা কালার হয়ে থাকে, 4টা কালারই আমাদের কাছে अवेलेबल আছে। এই মুহূর্তে আমার হাতে 3টা আছে, ব্ল্যাক কালারটা নাই। ওকে, ব্ল্যাক কালারটা দরকার নেই, ব্ল্যাক কালারটা সবাই পরিচিত ব্ল্যাক কালারটার সাথে। এছাড়া যে কালারগুলো আছে সেটা আগে বলে নিই, সিলভার কালার, পিঙ্ক কালার এবং গোল্ড কালার, 3টা কালারই আমি খুলে একটু দেখাই। এবং এটা হচ্ছে স্কয়ার শেপের, বিশেষ করে এটা Colmi P8 যারা ইউজ করেছেন বা P8 Pro সেটার লুকের কাছাকাছি। ওদের কিন্তু অনেকগুলো মডেল, এবং ওদের অফিশিয়াল ওয়েবসাইটে যাবেন অনেক মডেল, কিন্তু বাংলাদেশে কিন্তু সেই অনুযায়ী আসলে ওদের খুব কম মডেলই আসে। তো এইটা হচ্ছে Colmi P28 প্লাস। এটার মধ্যে আপনি সবগুলো অপশনই পাচ্ছেন, মেক কল রিসিভ কলের অপশন পাচ্ছেন, মেসেজ নোটিফিকেশন, হোয়াটসঅ্যাপ বা আপনার অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাপ নোটিফিকেশন গুলো আসতেছে, আপনার ফেসবুকে ইভেন মেসেঞ্জারের নোটিফিকেশন গুলো কিন্তু আপনি পাবেন। আমি এখানে একটা কনফিউশন আপনাদের একটু ক্লিয়ার করতে চাই, আপনারা নোটিফিকেশন পাবেন, বাট আপনারা কিন্তু এখান থেকে রিপ্লাই দিতে পারবেন না। এই জিনিসটা অনেকেই ভুল করে যে ভাই আমি রিপ্লাই দিতে পারতেছি না, মানে কিনে নিয়ে যাওয়ার পরে এই অভিযোগগুলো আসে। এটা অভিযোগ না, এটা ওনার না জানার আসলে ফল। কোনো মোবাইলে আমরা দেখি নাই, অ্যান্ড্রয়েড গুলোতে রিপ্লাই দেওয়া যায়। এছাড়া আমার মনে আসতেছে না এমন কোনো স্মার্ট ওয়াচ যেটাতে নোটিফিকেশন দেখার পরে মেসেজে রিপ্লাই দেওয়া যায়, এক্সেপ্ট স্যামসাং। অবশ্য ওগুলো তো অন্য রেঞ্জের, আমি যে রেঞ্জের মধ্যে আছি আমি মূলত সেই রেঞ্জের দিকে আমি চিন্তা করতেছি যে স্মার্ট ওয়াচগুলো, এরকম কোনো লিস্ট আমার মাথায় আসতেছে না। Zeblaze অথবা Mibro, Haylou, Amoled কোনোটাতে রিপ্লাই দেওয়া যায় না। তো যাই হোক, রিপ্লাই দেওয়া দরকার নেই, আপনার কাছে কোন মেসেজটা আসলো সেটাই আপনি দেখলেন, এটা আপনি দেখে জাস্ট এরপর আপনি গো থ্রু করবেন আপনার স্মার্টফোন থেকে দেখবেন। তো আপনি কল রিসিভ করতে পারতেছেন, মেক কল করতে পারতেছেন, সব নোটিফিকেশনগুলো পাচ্ছেন, ওয়ার্কআউট মোড পাচ্ছেন, এছাড়াও কিন্তু যে আপনার হার্ট রেট মনিটরিং, SP2 লেভেল, দেন বিপি, এই অপশনগুলো কিন্তু সবগুলো পাচ্ছেন। অ্যাকুরেসি বেশ ভালো বললাম এই কারণে, কম্পারেটিভলি মানে কম্পেয়ার যদি আপনি প্রাইসের সাথে করেন, যে এটা যে প্রাইস সেই অনুযায়ী ওকে এটা ভ্যালু মেক করে। আমি বাকি দুটো কালারও খুলে ফেলি। আর সাথে আচ্ছা, এইটা হচ্ছে পিঙ্ক কালার, এটা একটু ডিফারেন্ট হবে, কারণ সাধারণত পিঙ্ক কালার কিন্তু কম আসে, অনেকেই পিঙ্ক কালার এবং রোজ গোল্ড কালার এই দুটোর মধ্যে কিন্তু গুলিয়ে ফেলেন। আমরা বলি এইটা হচ্ছে রোজ গোল্ড কালার, মূলত গোল্ড কালারের আপনার ইয়াটা থাকবে ডায়ালটা, এবং যেটা এটাও গোল্ড কালার যদি বলা হয়, রোজ গোল্ড কালার বলা হয় মূলত। আপনি দুটোকে পাশাপাশি রাখলে বুঝতে পারবেন, কারণ যারা আপুরা আছেন আপনারা কনফিউজ হয়ে যান যে পিঙ্ক কালার আর রোজ গোল্ড কালার কোনটা। তো Colmi P28 প্লাসে কিন্তু দুটো কালারই আছে, রোজ গোল্ড এবং পিঙ্ক কালার। তো এই হচ্ছে Colmi P28 প্লাস। এইটা কিন্তু এখন সেলের দিক থেকে টপে আছে, খুব লো বাজেটের মধ্যে এবং এক্সেলেন্ট কোয়ালিটি তার প্রোভাইড করে। তো আমি যে স্মার্ট ওয়াচগুলো দেখালাম, লাস্ট আমি লাইভ শেষ করে দিব। লাইভ শেষ করার আগে আরেকবার বলে নিই, প্রথমে আমি দেখালাম Colmi i30 3টে কালার হয়ে থাকে, 3টে কালার একসাথে দেখাই। i30 এর 3টে কালার, আর এগুলোর প্রাইস জানার জন্য আমাদের ইনবক্স করেন, আমি প্রাইসগুলো বলতেছি না, আমি জানি যে প্রাইস যে বলতেছি না এটা নিয়ে আবার অনেকে মজা করবে যে প্রাইস কেন বললো না। দেন হচ্ছে M40, Colmi M40, এইখানে এটা যদি আপনারা চুজ করেন আমি সাজেস্ট করবো ব্লু কালারটা, মানে আমার পার্সোনাল পছন্দ ব্লু কালারটা, M40। সো এটাও কিন্তু রাউন্ড শেপের, আর সবগুলো ফিচার কিন্তু অলমোস্ট কাছাকাছি। আর এটার মধ্যে আপনি 4টা কালার, এটা কিন্তু ব্ল্যাক কালারটাও আছে, আমি সবগুলো একসাথে আবার দেখাচ্ছি। ফাইনাল Colmi P28 প্লাস। তো এই হচ্ছে Colmi P28 প্লাস, সবগুলো কিন্তু লো বাজেটের স্মার্ট ওয়াচ বলা যায়, কারণ স্মার্ট ওয়াচের অন্যান্য স্মার্ট ওয়াচের যদি প্রাইসের সাথে কম্পেয়ার করি, অ্যাপলের সাথে, হুয়াওয়ের সাথে বা স্যামসাং এর সাথে, এগুলোর সাথে কম্পেয়ার করলে অবশ্যই এগুলো লো বাজেটের স্মার্ট ওয়াচ, এবং লো বাজেটের মধ্যে খুব ভালো কোয়ালিটি কিন্তু এরা প্রোভাইড করে থাকে Colmi ব্র্যান্ডের। সো Colmi ব্র্যান্ড সহ অন্য যে কোনো স্মার্ট ওয়াচ কেনার জন্য কিন্তু আমাদেরকে ইনবক্স করুন, অথবা আমাদের মোহাম্মদপুর শোরুমে চলে আসতে পারেন আপনারা। আর আমাদের মোহাম্মদপুর শোরুমের অ্যাড্রেস হচ্ছে আসাদ এভিনিউতে,
ঠিক নূরজাহান রোডের মাথায় আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়া আমাদের ইনবক্স করলে আমরা সেখান থেকে গুগল ম্যাপের লিঙ্কটাও দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল অথবা পরশু আমরা আগেই ডিক্লেয়ার করে দেবো ইনশাল্লাহ, মোস্ট প্রবাবলি আগামীকাল আবার লাইভে আসবো এবং নেক্সট আমার লাইভ হবে সিএনজি স্মার্ট ওয়াচ নিয়ে, এবং সেটা বেশ স্পেশাল একটা লাইভ হবে। কারণ সিএনজি স্মার্ট ওয়াচ একেবারে রিসেন্টলি লঞ্চ করেছে এবং তাদের বিশেষ করে 1 বছরের ওয়ারেন্টি, এই কনফিডেন্সটা দেখে আমি একটু অবাক হয়েছি। তাহলে আগামীকালকে আপনারা সবাই লাইভে জয়েন করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।